শিশুর সর্দি কাশি সারানোর খুব সহজ ঘরোয়া পদ্ধতি। ছোট বাচ্চারা প্রায়ই সর্দি কাশিতে ভুগে থাকে। শিশুদের 1 বছরে 5-6 বার সর্দি বা ফ্লু হওয়া খুবই সাধারণ। এটি শিশুর দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে হতে পারে। একবার ঠান্ডা লাগলে বা সর্দি হলে যেন সহজে সারতেই চায় না, আর সর্দির কারণে তাদের ঘুমের ব্যাঘাত হয়, ফলে সারাটা দিন ঘ্যানঘ্যানানির মধ্যে কাটে। কিছু শিশুরোগ বিশেষজ্ঞদের মতে ছোট বাচ্চাদের সর্দি কাশি হলে চট করে অ্যালোপ্যাথি ওষুধ না খাওয়ানোই ভালো। তাই এক্ষেত্রে আপনি ঘরোয়া উপায়ে সাহায্য নিতে পারেন। কয়েকটি মাত্র ঘরোয়া টোটকাতেই আপনার শিশু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারে। আজকের ভিডিওতে দেখে নিন উপায়গুলো কি কি। 1. আদা এবং মধু। সর্দি কাশি সারাতে আদা এবং মধুর মিশ্রণ খুবই উপকারী। আদার রস বের করে তার সাথে মধু মেশান এবং এই মিশ্রণটি দিনে 2-3 বার আপনার বাচ্চাকে খাওয়ান। 2. সরিষার তেল। বাচ্চাদের সর্দি সারানোর ক্ষেত্রে সরিষার তেল খুবই উপকারী। 2 কোয়া রসুন এবং কিছু কালো জিরা দিয়ে সরিষার তেল গরম করুন। এই তেল দিয়ে আপনার শিশুর পায়ের পাতা, পিঠ, হাতের তালু এবং বুকে মালিশ করুন। 3. নারকেল তেল এবং কর্পূর। নারকেল তেলে অল্প কর্পূর দিয়ে এটি গরম করুন। এটি আপনার বাচ্চার বুকে, পিঠে এবং গলায় আলতোভাবে লাগান। দেখবেন আপনার বেবি অনেক উপকার পাবে। 4. দুধে জায়ফল। সর্দি সারাতে দুধের সাথে জায়ফল একটি ভালো ঘরোয়া উপায়। কয়েক চামচ দুধ নিন এবং তাতে 1 চিমটি জায়ফল পাউডার দিয়ে একবার ফোটান এবং ঠান্ডা করে আপনার বাচ্চাকে খাওয়ান। এছাড়া ভিউ অ্যান্ড এনজয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইবের পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন।